হাই বন্ধুরা, দেখো আমি আজকে টুডেস ইভিনিং অ্যাক্টিভিটিস দেখাচ্ছি বাজিসগুলোর। এরা কিন্তু ভীষণই ফ্রেন্ডলি এবং আর খুব সুন্দর। এদের অ্যাক্টিভিটিস দেখলে বেশ অনেকটা টাইম পাস হয়ে যায়। দেখো খুব এন্টারটেনিং ব্যাপার। এরা একদম কি সুন্দর করে মুখে করে টেনে নেয় একদম খাবারটা। এখন ওরা ফিট করছে আর কেউ কেউ দেখো দোলনাতে দোল খাচ্ছে। এরা কিন্তু এতটা সুন্দর ডিসিপ্লিন মেনটেন করে, একজন খাচ্ছে তারপর আর একজন এরকম করে ওরা অল্টারনেটিভ করে খায়। হ্যাঁ, এরকম সিঁড়ি তুড়ি এবার ও পাশে থেকে খাবে, দুজনে মিলে কত মিলেমিশে খাবে দেখো। আর দুজন কিন্তু আছে দোলনাতে, তারাও নামবে কিছুক্ষণ পরে। এদের খাওয়া হয়ে গেলে এরা জল খাবে, তারপরে ওরা এসে ওরা ফিটটা খাবে। ওদের এত সুন্দর লাগে না দেখতেই, দেখো দোল খাচ্ছে।